have come to meet Nasima Akhtar and Murad Alam Tapadar from Trakandi, studied from Kamrul Haq Junior College, and she has come with a very good result. That is, she secured 83%. Murad Alam, he secured a 78%. He was second division in matriculation, and after that he took admission in Kamrul Haq Junior College. And from the second division, he came first division with three letters in English and other subjects like Arabic and in logic. So in these three subjects, he got letter marks. Few of our guests who is present here, like, first of all, I would like to introduce our principal sir, Mr. Manjurul Haq sir, and one of our faculties, Abhulushan sir, from philosophy department, and their guardians. I would like to call Mr. Dilwar Hussain to felicitate principal sir, Manjurul Haq sir. So with this, we have come to an end of the decision. So I would like to ask a few questions to Nasima Akhtar and Murad Alam. First of all, I would like to ask Murad Alam, as you have secured 78% with three letters in HS, and earlier I already said that you secured in matriculation second division, still you have overcome all those difficulties and you secured good marks. So what do you say for this success? I think the second division with 55.5%. Now second division, second year, 78.2%. Bahut difference hoise nije to auto best bahut bala satro nai kintu amra college or principal sir amra joto staff ase bahut mehnat যেটা মেহনতর আমি কোনোদিন যাচ্ছি না। প্রিন্সিপাল স্যারে ঘরে ঘরে গিয়া ছাত্রের পরীক্ষা না রায় 11টা, 12টা, 1টা, 2টা পর্যন্ত স্যারে ঘরে গিয়া দেখা ছাত্রের পরীক্ষা নি নিজের পার্সোনাল কিছু না স্যার আমরা ফাঁস হইলে আমরা যেন ফড়িয়া নি না নি স্যারের যদি ঘরে গিয়া দেখুন না তাহলে স্যারেরও তো কিছু না। তো এবার স্যারে আমরা ফায়দা লগে যে স্যারে ঘরে ঘরে গিয়া দেখা আমরা কলেজের যত টিচার হলে আসেন যত ম্যাডাম হলে আসেন সবে টানটেন যত সময় টানটানোর সম্ভব না হয় তেনদিন আমরা সবসময় হেল্প করো 24 আওয়ার তেনদিন সার্ভিস দিন কোনো সময় কোনো কমি হয় না যে সময় যে সার কোয়েশন এনি টাইম তেন তানটে আমরা কোয়েশন করতাম পারি তেনদিন সবসময় আমরা সলভ করে দিই সবসময় কিলে আগ বাড়িয়ে দিতাম সাই তেনদিন সাইন আমরা কিলে আগ বাড়িয়ে দিতাম পারি আমরা কলেজের ছাত্র কিলে আগ বাড়িয়ে দিতে পারে কিলে একটা ছাত্র তার ভবিষ্যৎ সুন্দর হইতে পারে তেনদিন সবসময় প্রচেষ্টা করিয়া থাকেন খাস করে আমরা প্রিন্সিপাল স্যার সো ফ্রম Murad Alam, we have come to know that Sir Manjurul Haq is really dedicated, and the way he gave his efforts, and this is the result outcome of this efforts. You can see the transformation of the students, those who are coming second division in matriculation, they are coming with flying colors, like 84%, 83%, 78%. So this is really wonderful. I would like to thank to Manjurul Haq sir for his wonderful dedication in the field of education. So I pray to Almighty to continue this services in the future. So for this, I would like to ask you one more question, that is, what is your ambition? As you have secured good marks in HS, so what's your ambition? What do you want to do in your life? Degree? Okay. Patagandhi college থেকে আচ্ছা তুমি পাতাগান্ধি এডমিশন এডমিশন আচ্ছা তুমি কোনো মেজর সাবজেক্ট লবে অ্যারাবিকে আচ্ছা ঠিক আছে তাহলে আমি এবারে মাসুম নাসিমা আক্তারকে কিছু কোয়েশন জিজ্ঞাসা করতে চাই আপনি যেহেতু 83% পেয়েছেন
আপনার রেজাল্ট নিয়ে স্যাটিসফ্যাকশন আপনার মোটেই নেই আমি জানতে পারছি স্যারের কাছ থেকে, কারণ তোমার আরও বেশি পার্সেন্টেজ পাওয়ার কথা ছিল। স্টিল তুমি যে কোন সাবজেক্টে সবচেয়ে কম পেয়েছো এবং ভেবেছিলে যে এই সাবজেক্টে বেশি পাবো? আমি বেঙ্গলি সাবজেক্টে চেয়েছিলাম অনেক বেশি পাবো, তাই না? কিরকম মেট্রিকে বেঙ্গলিতে পেয়েছি 95 মার্কস, কিন্তু 73 এবারে তুমি কি হতে চাও? তোমার যে রেজাল্ট যেটি, তোমার এই রেজাল্টটিতে অনেক খুশি আমরা, সেই জন্য আমরা আছি যে তোমাকে আসতে পারি ফেল করা যায়। তো তুমি কত পার্সেন্ট মার্ক পেয়েছো যে এইচএসএসসি, মানে এইচএসএ লাস্ট এইচএসএ তুমি কত পার্সেন্ট মার্ক পেয়েছো, বা এটাতে তুমি সন্তুষ্টজনক রেজাল্ট তোমার হয়েছে না, তোমার আরও এক্সপেকটেশন ছিল এটার উপরে? এটা তো বাইকের ব্যাপার, ঠিক আছে বুঝে নিয়েছি। তো তুমি যে ওভারঅল ভালো রেজাল্ট করেছো পাতারকান্দি, মানে কমলগঞ্জ ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, তো তুমি যারা স্টুডেন্টস তখন মানে সামনে এইচএস পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা ভালো করে পরিশ্রম করুক, আর প্রিন্সিপাল স্যার আমাদেরকে বলেছেন যা কিছু দরকার তুমি দিবেন আমাদেরকে। তো তুমি তো তাদের জন্য একদম ইন্সপিরেশন, তো তোমাকে তারা নিশ্চয়ই ফলো করবে। তো তোমার পড়ার যে শিডিউলটি ছিল যদি তাদের সহিত শেয়ার করতে, তো তারা নিশ্চয়ই তোমাকে ফলো করতো এবং তোমার পড়ার শিডিউলটি তারা ফলো করে তারা হয়তো এটাকে ভালো রেজাল্ট করতে পারবে। তোমার পড়ার শিডিউলটি যদি শেয়ার করতে তাহলে ভালো হতো আমাদের জন্য এবং দেখবে ভিডিওটি তাদের জন্য ভালো হতো। তোমার যে এত ভালো রেজাল্ট হয়েছে, তোমার এই ভালো রেজাল্টের জন্য তুমি কাকে দিতে চাও, তোমার কোন টিচারকে বেশি দিতে চাও? তুমি যে কলেজ থেকে বিলং করেছো, এই কলেজের প্রিন্সিপাল অনেক ঠিক আছে। থ্যাংক ইউ রাসিমা, আপনার তোমার কথাগুলো শুনে। সো উইথ দিস উই হ্যাভ কাম টু নো অল দ্য আনসার্স ফ্রম নাসিমা আখতার অ্যান্ড মুরাদ আলম ফ্রম আওয়ার ইন্টারাকশন। So which I would like to say, I have no words actually to express my feelings that how much I am thankful to the principal of Kamrul Haug Junior College as the efforts he gives. Actually this is really tremendous, this is speechless actually. So for this I would like to request Principal Sir of Kamrul Haug Junior College to say something regarding these results and about the students. আমি নাসিমা সম্পর্কে একটা কথা বলতে চাই। নাসিমা অ্যাকচুয়ালি খুব ভালো একটি, মানে আমাদের টিচারদের যে পরামর্শ বা আমার যেগুলো পরামর্শ ছিল সবগুলো আমার মানার চেষ্টা করেছি, কিন্তু ও শারীরিক অসুস্থতা থাকতো ম্যাক্সিমাম টাইমে, অসুস্থ থাকার কারণে সে সেভাবে প্রিপারেশন নিতে পারেনি, আর তারপরেও যা প্রিপারেশন নিয়েছে সেটা ওর সেভাবে মানে রেজাল্ট হয়নি। আমরা কলেজে সবাই ওর রেজাল্ট আমরা ভেবেছিলাম আর একটু ভালো হবে, তো সেভাবে হয়নি। তো আমরা আশা করি ওর ডিগ্রি করবে এবং ডিগ্রি করলে ডিগ্রিতে তার যে মনে আশা যেটা সেটা পূর্ণ হবে। আমাদের প্রি কলেজে যেটা প্রি ফাইনাল হয় সেটাও সে দিতে পারেনি, ইউনিট টেস্টেও অ্যাবসেন্ট হয়েছে। তো আমি নাসিমাকে বলবো যে নাসিমা তুমি ভালো ভালোভাবে আগামী দিনে আরও ভালো, তোমার যে মনের আশা যেটা সেটা পূর্ণ হবে, আমরা সবাই তোমার পিছনে আসি, আমরা দোয়া করবো। তো আমি নাসিমাকে লাস্টলি একটা কোয়েশ্চন আমি জিজ্ঞাসা করতে চাই যে তুমি এইচএসএ ভালো রেজাল্ট করেছো, খুবই ভালো রেজাল্ট করেছো সন্তোষজনক রেজাল্টে, তো তোমার নেক্সট টার্গেট কী, তোমার কী স্বপ্ন, তোমার ড্রিমটি কী, নেক্সটে তুমি কী হতে চাও বা কোন স্ট্রিমে তুমি পড়াশোনা করতে চাও, বা তোমার স্বপ্ন কি, তুমি কী হতে চাও জীবনে? জীবনে
So with this we have come to the end of the interaction session, and we have come to know all the question answer from the students and had an interaction with our principal sir also. Thank you very much. Keep in touch with the Shifas Academy to get more.